আমি আজকে চিকেন ললিপপ বানাবো। তো তার জন্য আমি এরকম চিকেন উইংসের সঙ্গে যে পিসটা থাকে বড় বড়, তো সেইগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরাই নিছি। তো আমি এখন এটার মাংসগুলো এক সাইড থেকে খুলে এক পাশে করে নেব। তো আমি চিকেন উইংসের এই পিসটা হাড্ডির থেকে মাংসগুলো সব খুলে এক পাশে একদম ললিপপের মতো করে নিছি। আমি যে চিকেন উইংসের চিকেন ললিপপ বানাবো তার জন্য আমি এখানে নিছি ওয়েস্টার সস, গার্লিক সস, এখানে গার্লিক রসুনের বাটা দিলেও পারবেন, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু রসুনের গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টমেটো কেচাপ, হাট কেচাপ, আর আমি এখানে সুইট অ্যান্ড সাওয়ার যে সসটা আছে, যে কোনো সুইট অ্যান্ড সাওয়ার সস দিলেই পারবেন, কিংবা সস যদি না দিতে চান একটুখানি সুগার দিলেও হবে, ব্রাউন সুগার হোক, সাদা চিনি হোক, একটুখানি ওইটা দিলে হবে। আর একটুখানি দিছি সয়া সস। আর এখানে আমি অ্যাড করব একটা ডিম আর একটুখানি ভিনেগার দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। ভিনেগার যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু এখানে একটা লেবু চিপে দিতে পারবেন ভিনেগারের পরিবর্তে। তো এখন আমি এগুলো ভালোভাবে মিক্সড করে চিকেনগুলো মাখায় নিব। তো আমি মশলাগুলো দিয়ে চিকেনটা ভালোভাবে মাখিয়ে সারা রাত ফ্রিজে রেখে দেব, পরের দিনে ফ্রাই করব। সারা রাত রেখে না দিলেও চলবে, 4-5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলেও হবে। আমার আদা রসুন বাটা ধরে দেওয়ার কথা মনে ছিল না, তো আমি এখন আদা রসুন বাটাটা দিয়েও এটা ভালোভাবে আরেকটু মিক্সড করে রাখবো। যে চিকেন ললিপপটা বানাবো তার জন্য আমি এখানে নিছি বেসন, বেসনটা একটু বেশি, তারপরে নিছি চালের গুঁড়া, বেসন যে পরিমাণে নিছি চালের গুঁড়াটা তার হাফ নিছি। আর কর্নস্টাক বা কর্নফ্লাওয়ার ওইটা আপনার নিছি 2 চা চামচের মতো, একটুখানি হলুদের গুঁড়া, রসুনের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ, আর একটু বেকিং সোডা দিছি। দিয়ে আমি এটার একটা ব্যাটার তৈরি করব পাতলা করে। তো সবগুলো ভালোভাবে মিক্সড করার পরে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। তো এর ভিতরে আমি এরকম পাতলা করে আমি মিশ্রণটা দিয়ে এইভাবে পাতলা একটা ব্যাটার তৈরি করছি, অনেক পাতলা, কিন্তু দেখে বুঝতেছেন। আর এখানে পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে নেবেন। তো আপনারা যদি ঝাল খাইতে চান আরও, তো এটার ভিতরে আরও একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে নেবেন। আমার বাচ্চারা খাবে, এই জন্য আমি আসলে বেশি মরিচের গুঁড়া দিলাম না, যেহেতু চিকেনেই দেওয়া আছে মরিচের গুঁড়া, তাই আর এটাতে দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন। এটাটা গুলে নিয়েছিলাম সেটা এখানে নিয়েছি, আর সিরিয়ালের গুঁড়া আর চিকেনটা এখানে রাখছি। তো চিকেনটা আমি একটা একটা করে আগে বেটারের ভিতরে দিয়ে চুবাই নেব এরকম করে, তারপরে সিরিয়ালের সঙ্গে দিয়ে তেলের ভিতরে দিয়ে দিব। চিকেন ফ্রাইগুলা চুলাটা একটু আস্তে দিয়ে এরকম করে ভেজে নিচ্ছে। তো আমি এইভাবে চিকেনগুলো একটা বেটারের ভিতর থেকে ভালোভাবে নিয়ে এরকম করে এখানে রাখতেছি, তারপরে এগুলো দিয়ে ভালোভাবে লাগাই আমি তেলে দিয়ে দেব। আর কয়েকটা আমি ভাবছি শুধু এই বেটারটা দিয়েই ভাজবো, দেখি কেমন হয়, ওই কর্নফ্লেক্সটা ছাড়া এটা দিয়ে ভাজবো। শুধু বেটার দিয়ে ভাজা এই চিকেন ললিপপ এটা। তো মাঝে মধ্যে আমার জামাই রেস্টুরেন্ট থেকে বাচ্চাদেরকে চিকেন ললিপপ নিয়ে এসে খাওয়ায়। তো আমার এটা বানানো দেখেও বলতেছে, যাক
বাইরে থেকে আর নিয়ে আসতে হবে না। চিকেন ললিপপ মানে তাদের কাছে নাকি এতই মজা লাগছে। তো আপনারা চাইলে এরকম করে বানায় দেখতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটার পাশে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার পাশে থাকবেন।